হ্যালো ভিউয়ার্স, তো আজকের এই ভিডিওতে আমরা দেখব বজ্রপাত কি এবং বজ্রপাত যখন হয় তোমাদের কি করতে হবে এবং কি করতে হবে না। তো সম্পূর্ণ বিস্তারিতভাবে আজকে আমি আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো সবার প্রথমেই আমরা দেখে নিচ্ছি বজ্রপাত কি। তো দেখো, বজ্রপাত হলো মেঘে মেঘে ঘর্ষণের ফলে যে বিকট শব্দ ও বিদ্যুৎ চমকায়, যা বৈদ্যুতিক শক্তি, আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, তাকে বজ্র বলে। তোমরা দেখেছো যখন বজ্রপাত হয়, তোমরা কিন্তু দেখতে পেয়েছো আকাশের মধ্যে কিন্তু কি একটি কাটা তারের মতন বিদ্যুতের শক্তি চমকায়, ঠিক আছে, তাকে আমরা কি বজ্র বলি। এই বজ্র যখন ভূপৃষ্ঠের দিকে ধাবিত হয় তখন তাকে বজ্রপাত বলে। ভূপৃষ্ঠ মানে মাটির নিচে যখন ভূপৃষ্ঠে ধাবিত হয়, নিচে পড়ে, তখন কিন্তু আমরা তাকে বজ্রপাত বলে থাকি, ঠিক আছে। তো বজ্রপাত যখন হয় তোমাদের কি করতে হবে একবার জেনে নাও তোমরা। আকাশে বজ্রগর্ভ মেঘ দেখলে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। তো এখানে কি বলেছে কি করতে হবে, যখন বজ্রপাত হবে তখন কিন্তু তোমাদের কোনো নিরাপদ জায়গা বেছে নিতে হবে। সেই জায়গায় মাথা নিচু করে মাথায় হাত দিয়ে তোমাদের কিছু চুপ করে বসে থাকতে হবে, ঠিক আছে। 2 নম্বর দেখো, বাজ পড়ার সময় খোলা মাঠে থাকা নিরাপদ নয়, ঠিক আছে। যখন বাজ পড়ার সময় তখন কিন্তু খোলা মাঠে থাকা নিরাপদ নয়, ঠিক আছে, তখন কিন্তু খোলা মাঠে থাকা উচিত নয়। 3 নম্বর দেখো কি বলেছে, বাজ পড়ার সময় উঁচু বাড়ির ছাদে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী স্তম্ভ, পাহাড়ের চূড়া, এইসব স্থান থেকে নিরাপদ দূরত্বে আশ্রয় নিতে হবে, ঠিক আছে। 3 নম্বর বলেছে বাড়ির উঁচু ছাদে থাকতে নাই এবং ক্ষমতা সম্পূর্ণ বিদ্যুৎ পরিবাহী স্তম্ভ মানে খুঁটি, যে লাইনের তোমরা খুঁটি বলে থাকো, সেখানে থাকতে নেই এবং পাহাড়ের উঁচু জায়গায় তোমাদের স্থান থেকে একটু নিরাপদ দূরত্বে স্থানে আশ্রয় নিতে হবে, মানে দূরে একটি জায়গায় ভালো জায়গায় আশ্রয় নিতে হবে, ঠিক আছে। 4 নম্বর দেখো, বজ্রপাত নিরোধক ব্যবস্থা আছে এমন বাড়ির ভিতরে আশ্রয় নিতে হবে, ঠিক আছে। 5 নম্বর, বজ্রপাতের সময় নৌকার মধ্যে থাকা নিরাপদ নয়, মানে বজ্রপাতের সময় কিন্তু তোমাদের নৌকার মধ্যে থাকা মোটেই উচিত নয়, ঠিক আছে। 6 নম্বর, বজ্রপাতের সম্ভাবনা দেখা দিলে বাড়ি, স্কুলের বৈদ্যুতিক সরঞ্জাম সুইচ অফ করে ও প্লাগ খুলে রাখতে হবে। মানে তোমাদের বলেছে এখানে যখন বজ্রপাতের সময় তখন কিন্তু বাড়ির এবং স্কুলের বিদ্যুতের যে সুইচ আছে, প্লাগ বা টিভির কর্ড তোমরা যাকে বলো, এবং টিভির কর্ড বা অন্য বৈদ্যুতিক তোমাদের যে চলে তড়িৎবাহী, সেগুলি কিন্তু কর্ড তোমাদের খোলা রাখতে হবে, মানে খুলিয়ে রাখতে হবে, ঠিক আছে। 7 নম্বর, বজ্রপাত শুরু হলে ঘরের জানালা দরজা বন্ধ করে ভিতরের দিকে কোনো এক ঘরের কোণে আশ্রয় নিতে হবে, ঠিক আছে। 8 নম্বর, স্কুল বা বাড়ি বজ্রপাত নিরোধক পরিবাহী ইথার্নিং ব্যবস্থা করতে হবে। তোমাদের কিন্তু এই ব্যবস্থাগুলি তোমাদের মনে রাখতে হবে, কি কি করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের কি কি করতে হবে না দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। 1 নম্বর, কোনো ধাতব বস্তুকে হাত দেবে না, মানে কোনো যে ধাতু বলতে তোমাদের এখানে ধাতব বলতে লাইনের বোর্ড বা এগুলি তোমাদের হাত দিতে বলেনি। যখন বজ্রপাতের শব্দ শোনা যাবে তখন নিরাপদ আশ্রয় ছেড়ে বাইরে বেরোনো যাবে না, মানে যখন তোমাদের দেখতে পাচ্ছ বজ্রপাতের শব্দ হচ্ছে তখন তোমাদের বাইরে বেরোনো যাবে না, তোমাদের সেই জায়গায় থাকতে হবে। 3 নম্বর, খোলা আকাশে বা নিচের মাঠে থাকলে গুড়ি মেরে পড়ে থাকতে হবে, কিন্তু চিত হয়ে ও উপর হয়ে থাকতে হবে না। মানে তোমরা ধরো তোমরা আকাশের নিচে বা খোলা মাঠে গুড়ির নিচে আছো, তো তোমাকে কি করতে হবে, মাথা নিচু করে চুপ করে বসে থাকতে হবে সেই জায়গায়, ঠিক আছে, উপর করে থাকলে কিন্তু হবে না। 4 নম্বর, বজ্রপাতের সময় বৈদ্যুতিক সরঞ্জামগুলোতে ও সুইচ বোর্ড হাত দেবে না। যখন দেখবে বজ্রপাত হচ্ছে তখন কিন্তু বৈদ্যুতিক
তারে বা লাইনের সুইচে কিন্তু তোমরা হাত দিবে না, ঠিক আছে। 5 নাম্বার, বজ্রপাতের সময় মোবাইল ও ল্যান্ড ফোনের ব্যবহার করবে না, ঠিক আছে। কি বলেছে, বজ্রপাতের সময় মোবাইলের ব্যবহার তোমাদের কিন্তু করতে বলা হয়নি এখানে, ঠিক আছে। তো কি কি করতে হবে, কি কি করতে হবে না তোমরা জেনে নিলা বজ্রপাতের সময়, এবং বজ্রপাত কি তোমরা সেটাও জেনে নিলা। তো আজকের ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবা এবং তোমাদের বন্ধুকে শেয়ার করে দিবা আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মিলব একটি নতুন ভিডিওতে।